ইসলাম এস মজুমদার কায়োপ্র্যাকটিক। মামুন সাহেব আমার কাছে আসছিলেন, সে একজন ক্রিকেটার, সে ক্রিকেট খেলতো এবং ক্রিকেটকে ভালোবাসে। ক্রিকেট নিয়ে তার অনেক স্বপ্ন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে একটা মেরুদণ্ড ইঞ্জুরির কারণে এখন আমরা খেলা বন্ধ করে দিয়েছি, একেবারে বন্ধ করে দিয়েছি, বলেছি যে আর খেলতে পারবে না সে। তো অপরদিকে আমরা আজকে তাকে 3টা সেশন কাজ করি, 3টা সেশন চিকিৎসা দেওয়ার পর এখন তুমি কেমন আছো বলো? হ্যাঁ, কি কি করতে পারো দেখো তুমি। হ্যাঁ, ওই চেয়ারটা আলবি দাও। হ্যাঁ, ওই চেয়ারটা আলবি দাও। ধরো ওকে উপরে ধরো, মাথার উপরে নিয়ে যাও, সোজা মাথার উপরে নিয়ে যাও। হ্যাঁ, নিচে নাও। এখন যে আমরা তোমাকে, তুমি তো ডাক্তার দেখেছো কোথায় কোথায়? কুমিল্লা মেডিকেল, টাওয়ার, হ্যাঁ, আরো অনেক জায়গায়। অনেক জায়গা বলতে কি, ঢাকা কোথায়? ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল। আচ্ছা, সব জায়গায় দেখানোর পর তোমার তখন কিরকম ছিল? অনেক ব্যথা যায় না, কোনো ব্যথা যায় না। ব্যথা যায় না। আচ্ছা, আর এখানে আসার পর অনেক ভালো বেটার, অনেক বড় বেটার বলতে আজকে তো তোমাকে আমরা ছাড়পত্র দিচ্ছি, এই অবস্থায় তুমি কিরকম ভালো? অবস্থায় বলতে গেলে 90% ভালো। 90% ভালো। তার কোনো মানে তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো মনে করো? জি জি, আমি মনে করি। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ।